কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছে তোমার চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিৎপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতে তেলে ভাজা, কল বেরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রান্টের ভিড়ে দাঁড়িয়ে আজলা ভরে পান করবো জল। হাওড়া স্টেশনে 16 রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটবো, হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসি শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখবো আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে মৃণালদার ছবি। সারা দুপুর পড়ে থাকবো বইয়ের ওপর বয়ে বইপাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা। কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্র সদন, লেকের জল, মনুমেন্ট কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাক পক্ষী দেখে নি কথা হয়েছিল? চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, আর দৌড়বো ব্রহ্মপুত্রের মতো দেখতে দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভোবাজা লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমরা ব্রহ্মপুত্রের লোক? কারা তোমরা পদ্মা, যমুনা, সুরমাতি, তাস, আশিতলক্ষার ছলছল জল দেখেছিলে? তুমি নয়, তোমার বাবা নয়, তোমার ঠাকুরদা তোমার আমার গা থেকে কংসের গন্ধ নেবে নাও। আমার নাকের ঘামে কর্ণফুলি, চোখে আসত একটা মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি নিজের সঙ্গে নিজে? আমার আঙুল কাঁপে তীর্থের তৃষ্ণায়। কতদিন ছুঁই না কলকাতার চিবুক, তার রোদে ভিজে আর বাড়ি ফিরি না। কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেনিয়ার ছবি ঘুরানো আঙুল আর লাল চক্ষু গল্প শোনাতে শোনাতে। কতদিন কুয়াশা কেটে দৌড়নো হয় না স্প্ল্যানেডের ফুটপাত ধরে সোজা। আমার গা হাত পায়ে শক্ত শিকল বাঁধা। আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে ধুয়ো দিচ্ছে। তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুটছে, কাদা ছুটছে, চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, মুখে পুড়ে দিচ্ছে এক তাল গোবর। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনে শীতে, বসন্তে? নাকি বসন্ত যাবে ছড়া পাতার ওপর মরমর হাঁটবে ভুঁইফোর ইঁদুর? বর্ষায় চুপসে যাবে রাসবিহারী এভিনিউ, তার যে গা মুছিয়ে দেব যাওয়া হবে না। বালিগঞ্জের আকাশে তুলো মেঘ জমবে, আর আমি বসে থাকবো একা দরজা জানলা সাঁটা অন্ধকার ঘরে। শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শুনে এমন নিঃশব্দে। আমার আর পেঁচাতে শখের বয়স পেরোবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লা ছুট খেলবো আবার। মাঠ পড়ে থাকবে খড়খড়ে খোয়া ফেলা।